নমস্কার। আমার জীবনের প্রথম গুরু, যার কাছে আমার প্রথম শব্দ শেখা, প্রথম কবিতা শেখা, তিনি আমার মা সুস্মিতা রায়। তার অনুপ্রেরণা এবং কবিতার টানে আজ বহু বছর পর কবিতার পাতা হাতে মঞ্চে। তাই ভুল ত্রুটি হলে মার্জনা করব। আজকে আমার নিবেদন কবি সাদাত হোসেনের মানুষ বড় অভিমানী। মানুষ বড় অভিমানী প্রাণী। সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতেই ওপারের মানুষটা বলুক, তোমার মন খারাপ? তার এলোমেলো চুল, খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখেছো? টেনশন করছো কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক কখন হাতের ওপর হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয়, আমি তো আছি, তবে মন খারাপ কেন? সে চায় মাঝরাত্রিতে সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে। শেষ রাতে যখন খানিকটা হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ঘুম চাদরে। সে চায় তার জন্যেও কেউ মাঝ রাত্রিতে বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক, মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দিনের কথা, স্পর্শ, অনুভূতির কথা। সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানাক, কেউ কপাল ছুঁয়ে বলুক, দেখে দেখে তোমার জ্বর নয় তো। অভিমানে দূরে সরে যেতে চাইতে কেউ বলুক, খানিকটা ভুল করেছি বলে দূরে সরে যেতে হবে, তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না? আরো আরো কাছে, অনেক অনেক কাছে। মানুষ বড় অভিমানী প্রাণী। তারা দুজনেই কেবল ভাবে এই সবই ওই মানুষটা করুক, ওই অন্য মানুষটা, কিন্তু শেষমেশ করা হয় না কারোরই। তাই কাছে আসা রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয়। মানুষ বড্ড অভিমানী প্রাণী। অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ। মানুষ বড় অভিমানী প্রাণী।